আসসালামু আলাইকুম। খানিয়া বিহারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা যারা শৌখিন পাখি পালক আছি তাদের সকলেরই পছন্দের প্রথম সারির দিকের একটি পাখি হচ্ছে সানকোনর। কিন্তু অনেকেই এর উচ্চস্বরের চেঁচানোর কারণে এই পাখিটি আমরা পুষতে পারি না। যাই হোক এরপরেও যারা প্রথম অবস্থায় সানকোনর পুষতে চান সেই সানকোনর সম্বন্ধে চলুন টুকটাক কিছু জেনে নিই। সানকোনর মূলত একটি মাঝারি আকারের তোতা পাখি গোত্রের পাখি, যার জন্ম দক্ষিণ আমেরিকা, বিশেষত ভেনেজুয়েলা, উত্তর ব্রাজিল আর গিয়ানাতে। প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলা চেহারাতে একই রকম হয়। প্রধানত সোনালি আর হলুদ রঙের একটি প্লামেজ থাকে। এটি লম্বায় 12 ইঞ্চির মতো হয়ে থাকে, যার ওজন 110 গ্রাম। সানকোনর খুবই সামাজিক একটি পাখি। যখন কোনো একটি পাখি দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন সে খুব উচ্চস্বরে চেঁচাতে থাকে, যার শব্দ বহুদূর পর্যন্ত যায় এবং এই শব্দের উৎস থেকেই এরা আবার দলে ফিরতে পারে। এমনিতেও এরা ওড়ার সময় একটু জোরেই চেঁচামেচি করে। এগুলো প্রজননের জন্য জোড়া বেঁধে গাছের কোটরে বাসা বাঁধে। প্রতি বছর কমপক্ষে 2 বার প্রজনন করা থাকে, আর প্রতি প্রজননে এরা 3 থেকে সর্বোচ্চ 5টি পর্যন্ত ডিম দেয়। এই ডিমগুলো 23 থেকে 26 দিন তা দেওয়ার পরে বাচ্চা ফুটে বের হয়, আর 4 সপ্তাহ বয়সেই এই বাচ্চাগুলো সারা শরীরে পালক হয়ে যায়। এই বয়সে তাদের গায়ের রং পিঠের সাইড সবুজ আর বুকের দিকে হালকা কমলা রঙের হয়ে থাকে। 4 থেকে 11 সপ্তাহের মাঝে এরা পুরোপুরি খাওয়া শিখে ফেলে, আর 6 থেকে 1 বছরের মধ্যে এদের গায়ের রং একটি পূর্ণাঙ্গ সানকোনর পাখির রঙে পরিবর্তন হয়ে যায়। সানকোনর 2 বছরে এরা ব্রিড করার জন্য রেডি হয়ে যায়। মূলত বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের পুষ্পবীজ, শস্যদানা, বিভিন্ন ধরনের ফল এবং বাদাম খায়। আর যদি আপনি ঘরে কেজে ব্রিড করাতে চান তাহলে সেক্ষেত্রে তাদের খাদ্যেরও কিছু পরিবর্তন হয়। আর এই পরিবর্তনের মধ্যে আমি যেভাবে দিয়ে থাকি সেটা হচ্ছে কিছু মিক্সড ডাল, বাদাম এবং ছোলা, এগুলো রাতে ভিজায় রাখবেন। ভিজিয়ে সকালবেলা সেগুলো ওদেরকে খেতে দিবেন। সাথে আপনি সবজি হিসাবে তাদেরকে গাজর, মিষ্টি লাউ, বরবটি এগুলো দিতে পারেন। আর ফলের মধ্যে এরা সব ধরনের ফলই খায়। আপনার কাছে যেটা সহজলভ্য হবে আপনি সেই ফলটা এদেরকে দিবেন। আর যে কোনো একটি শাক দিলে এদের জন্য ভালো হয়। সেই শাকটার মধ্যে হচ্ছে কলমি শাকের সিজনে কলমি শাক, আর যদি কলমি শাক পাওয়া না যায় সেক্ষেত্রে আপনি পালং শাক দিতে পারেন। আর দুপুরবেলা এদেরকে সিড মিক্স দিবেন। আর সিড মিক্সের মধ্যে সূর্যমুখীটা এদের খুবই পছন্দের। পাশাপাশি আপনি কিছু কুসুম ফুল, মিলেট মিক্স, হ্যামসিড, ক্যানারি আর কিছু বাদাম, এগুলো এরা খুব ভালো খায়। এগুলো দিলেই মোটামুটি চলবে। আর সঠিকভাবে যত্ন নিলে, সঠিক পুষ্টি আর নিয়মিত চিকিৎসা দিলে একটি সানকোনর 15 থেকে 25 বছরের মতো বেঁচে থাকে। আর সব পাখালির পছন্দের একটি পাখি এই সানকোনর, যার উচ্চ স্বরে চেঁচানোর কারণে আমরা অনেকেই সেটা পুষতে পারি না। আর যাদের এই সমস্যাটা নাই তারা এই চমৎকার পাখিটি পুষতে পারেন। এর জন্য আপনাকে একটি 4 ফিট লম্বা, 2 ফিট চওড়া আর 2 ফিট উচ্চতার একটি কেজ লাগবে। আর ব্রিডিং সিজনে তাদেরকে একটি কাঠের ব্রিডিং বক্স তৈরি করে দিবেন, আর যেটার সাইজ হবে 12x12 এবং উচ্চতা 18 ইঞ্চি। এই প্রজাতির পাখিটি বর্তমানে আবাসস্থল হ্রাস এবং কিছু অসাধু ব্যবসায়ীর খপ্পরে খুবই হুমকিতে রয়েছে। প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক ইউনিয়ন দ্বারা সান প্যারাকিটগুলি এখন বিপন্ন তালিকাভুক্ত করা হয়েছে। পাখি ও পাখালদের নিয়ে যদি নতুন নতুন কোনো তথ্য প্রতিনিয়ত পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।